আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানুল মুবারকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা বুঝতে পারছেন আপনাদের সামনে একটি অসাধারণ একটা কিবোর্ড আছে। কিবোর্ডটা পিসি পাওয়ারের K98 একটি মেকানিক্যাল কিবোর্ড। এই কিবোর্ডটা হয়তো আপনারা অনেকেই অনেকদিন থেকে দেখছেন যে এই কিবোর্ডটা কিন্তু সেরকম একটা কিবোর্ড এবং হট সুইচেবল একটা কিবোর্ড। এই কিবোর্ডের প্রত্যেকটা কি আপনারা তুলতে পারবেন এবং হ্যাঁ, এই কিবোর্ডটা খুলে দেখাবো। এটা কিন্তু টাইপ সি সহ একটা কিবোর্ড। আসলে দেখেন কিবোর্ডটা, আপনারা দেখেন যে কিবোর্ডটা আসলে কি বলবো, যে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না আসলে কি কি ধরনের এই কিবোর্ডটা। প্রত্যেকটা কিবোর্ড সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, চমৎকার। আর সবচেয়ে বড় বিষয়, মার্কেটের যে কিবোর্ডগুলো আছে মেকানিক্যাল কিবোর্ড, এই রেঞ্জের ভিতরে আপনারা সেরা কিবোর্ড পিসি পাওয়ারের 98 কিবোর্ড। আর এই কিবোর্ড আমাদের হিউজ পরিমাণ সেল করছে, আমরা হিউজ পরিমাণ কিবোর্ডটা সেল করছি এবং 1 বছর ওয়ারেন্টি সহ যদি এই কিবোর্ডটা আপনারা টেনশন মুক্তভাবে এই কিবোর্ডটা আমাদের কাছে নিতে পারেন। আর আপনারা জানেন যে আমাদের শোরুমটা পিসি বিল্ড একটা শোরুম। আমরা কিন্তু আপনাদের পিসি রিলেটেড যে কোনো প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর এই কিবোর্ডটা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করেও নিতে পারবেন এবং সেই রকম একটা কিবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিগুলো প্রত্যেকটা প্রত্যেকটা আপনারা খুলতে পারবেন এবং টিকসই কিন্তু সেই রকম। এইভাবে কিন্তু আপনারা সবগুলো পার্ট বাই পার্ট কিবোর্ড কি আপনারা খুলতে পারবেন। এইটা আপনারা শুধু নিতে পারবেন 2000 টাকায়। 2000 টাকায় এই মেকানিক্যাল কিবোর্ড পিসি পাওয়ারের K98 কিবোর্ডটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন।